হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল হ্যাপিনেস ইজ এভরিওয়্যার। আজকে অনেক দিন বাদে তোমাদের জন্য একটা ড্রয়িং করলাম। এই ড্রয়িংটা আমি ছোটদের জন্যই করেছি। তো আমি ছোটদের একটা ব্যাক ফিগার শিখিয়েছিলাম মানুষের। তো সেই ব্যাক ফিগার দিয়েই আমরা কিভাবে সিনারি আঁকবো সেটাই এখানে দেখিয়েছি, কারণ ছোটরা সিনারি আঁকতে খুব ভালোবাসে। তো ওদের জন্যই আমি এই সিনারিটা করেছি। আমার খুব পছন্দের এই সিনারিটা। আমার স্টুডেন্টদের আমি এটা করাই, একদম পুচকিদের, এবং ওরা খুব ভালোবেসে এই সিনারিটা করে। তোমরা আমার যে বন্ধুরা এখানে দেখো আমার ভিডিও, আমার ড্রয়িং, তারা এই ড্রয়িংটা দেখো এবং অবশ্যই বাড়িতে করবে। থ্যাংক ইউ।